ট্রাভেল উইথ ইসতাকের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে কলকাতা থেকে দিল্লিতে যে সমস্ত ট্রেনগুলো ছেড়ে যায়, আমি সেই সমস্ত ট্রেনগুলোর বিস্তারিত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কলকাতা থেকে দিল্লিতে যে সমস্ত ট্রেনগুলো ছেড়ে যায়, আমি এটাকে দুইটা পর্বে ভাগ করছি। আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি প্রথম পর্ব। তো তাহলে চলুন শুরু করা যাক। ১২,৩০৩ পূর্বা এক্সপ্রেস, এটা ৯ নম্বর প্ল্যাটফর্ম থেকে যাত্রা শুরু করে সকাল আটটার সময় এবং এটা পরের দিন দিল্লিতে যায় পৌঁছায় সকাল ৬টা ৫ মিনিটে। এটা সপ্তাহে ৪ দিন যাতায়াত করে থাকে, সোমবার, মঙ্গলবার, শুক্রবার এবং শনিবার। ট্রেনটার টাইপ হচ্ছে সুপারফাস্ট। যাত্রাকালের সময় লাগে 22 ঘন্টা ৫ মিনিট। যাত্রাকালে ২২টা স্থানে যাত্রাবিরতি দিয়ে থাকে। ট্রেনটার দূরত্ব ১৫৩০ কিলোমিটার। ট্রেনটার ভাড়া ৩৫৪ রুপি, জেনারেল স্লিপার ৬৩০ রুপি, এসি ফার্স্ট ক্লাস ৪,১৬৫ রুপি। ১২,৩৮১ পূর্বা এক্সপ্রেস, এটা গয়া হয়ে যায়। এটা ৮ নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল ৮টা ১৫ মিনিটে যাত্রা শুরু করে এবং এটা দিল্লিতে যায় পৌঁছায় পরের দিন সকাল ৬টা ৫ মিনিটে। এটা সপ্তাহে ৪ দিন যাতায়াত করে থাকে, রবি, বৃহস্পতি এবং বুধবার। ট্রেনটার টাইপ হচ্ছে সুপারফাস্ট। যাত্রাকালের সময় লাগে ২১ ঘন্টা ৫০ মিনিট। ট্রেনটা যাত্রাকালে ২০টা স্টেশনে যাত্রাবিরতি দেয়, ১৪৫১ কিলোমিটার। ট্রেনটার দূরত্ব জেনারেল ৩৪২ রুপি, স্লিপার ৬০৫ রুপি, এসি 3 টায়ার ১৬০৫ রুপি, এসি 2 টায়ার ২৩২৫ রুপি, এসি ফার্স্ট ক্লাস ৩,৯৮৫ রুপি। ১২,৩৭১ হাওড়া জালসিমার সুপারফাস্ট এক্সপ্রেস, ট্রেনটা ১২ নম্বর প্ল্যাটফর্ম থেকে যাত্রা শুরু করে সকাল ৮টা ১৫ মিনিটে এবং এটা দিল্লিতে যে পৌঁছায় পরের দিন সকাল ৯টা ৫০ মিনিটে। এটা শুধুমাত্র সপ্তাহে একদিন যাতায়াত করে থাকে, শুধুমাত্র বৃহস্পতিবার এটা যাতায়াত করে থাকে। ট্রেনটার টাইপ হচ্ছে সুপারফাস্ট। যাত্রাকালের সময় লাগে ২৫ ঘন্টা ৫০ মিনিট। ট্রেনটার ১৩টা স্থানে যাত্রাবিরতি দেয়। যাত্রাকালে দূরত্ব ১৪৬৯ কিলোমিটার। জেনারেল ভাড়া ৩৪২ রুপি, স্লিপার ৬১০ রুপি, এসি 3 টায়ার ১৬২০ রুপি, এসি 2 টায়ার ২৩৫০ রুপি, এসি ফার্স্ট টায়ার ৪,০৩০ রুপি। নিউ দিল্লি দুরন্ত এক্সপ্রেস ১২,৩৭৩, এটা ৯ অথবা ১০ নম্বর প্ল্যাটফর্ম থেকে যাত্রা শুরু করে। যাত্রার সময় সকাল ৮টা ৫৫ মিনিটে যাত্রা শুরু করে পরের দিন সকাল ৬টা ১৫ মিনিটে এটা যাত্রা শেষ করে, অর্থাৎ দিল্লিতে যায় পৌঁছায়। এটা সপ্তাহে ২ দিন যাতায়াত করে থাকে, সোমবার এবং শুক্রবার। ট্রেনটার টাইপ হচ্ছে দূরত্ব। ট্রাভেল টাইম ২১ ঘন্টা ৪০ মিনিট। ট্রেনটা যাত্রার সময় ৫টা স্টেশনে যাত্রাবিরতি দিয়ে থাকে। যাত্রাকালে দূরত্ব ১৫৩০ কিলোমিটার। স্লিপার মিনিমাম ভাড়া ৯১০ রুপি, ম্যাক্সিমাম ১২৫১ রুপি, এসি 3 টায়ার মিনিমাম ২২৭০ রুপি, এসি 3 টায়ার ম্যাক্সিমাম ৩,০০০ রুপি, এসি 2 টায়ার মিনিমাম ভাড়া ৩১০০ রুপি, এসি 2 টায়ার ম্যাক্সিমাম ভাড়া ৪,৪২৩ রুপি, এসি ফার্স্ট ক্লাস ৫,১৫০ রুপি, এসি ফার্স্ট ক্লাস ম্যাক্সিমাম ৫,১৫০ রুপি। উদয়নাভা তুফান এক্সপ্রেস ১৩,০০৭, এটা প্ল্যাটফর্ম নাম্বার ১ থেকে যাত্রা শুরু করে সকাল ৯টা ৩৫ মিনিটে এটা যাত্রা শুরু করে। এটা দিল্লিতে যায় পৌঁছায় পরের দিন সন্ধ্যা ৭টা ৪০ মিনিটে। এটা সপ্তাহে ৭ দিন যাতায়াত করে থাকে, টাইপ হচ্ছে সুপারফাস্ট। যাত্রাকালের সময় লাগে ২৭ ঘন্টা। যাত্রাকালে ৯০টা স্টেশনে যাত্রাবিরতি দিয়ে থাকে। যাত্রাকালে তার দূরত্ব ১৫৫৬ কিলোমিটার। জেনারেল ৩৪৩ রুপি, স্লিপার ৬১০ রুপি, এসি 3 টায়ার ১৬৪০ রুপি। বেঙ্গল সম্পর্ক ক্রান্তি এক্সপ্রেস, এটার নাম্বার হচ্ছে ১২,৩২৯। এটা ৯ অথবা ৯ বি থেকে যাত্রা শুরু করে সকাল ৮টা ১৫ মিনিটে এবং এটা দিল্লি স্টেশনে যায় পৌঁছায় পরের দিন ১১টা ৫৫ মিনিটে। এটা শুধুমাত্র মঙ্গলবারের দিন যাতায়াত করে থাকে। ট্রেনটার টাইপ হচ্ছে সম্পর্ক ক্রান্তি। যাত্রাকালের সময় লাগে ২২ ঘন্টা ৪৫ মিনিট। যাত্রাকালে ৬টা স্টেশনে যাত্রাবিরতি দিয়ে থাকে। ডিস্টেন্স ১৪৪৬ কিলোমিটার। জেনারেল ভাড়া ৩৩৭ কিলোমিটার। স্লিপার ৬০৫ রুপি, এসি 3 টায়ার ১৬০৫ রুপি, এসি 2 টায়ার ২৩২৫ রুপি, এসি ফার্স্ট ক্লাস ৩,৯৮৫ রুপি। জালিওয়ালাবাগ এক্সপ্রেস ১২,৩৭৯। ট্রেনটা প্ল্যাটফর্মে ৯ অথবা ৯ বি থেকে ছেড়ে যায়। এটা দুপুর ১টা ১০ মিনিটে ছেড়ে যায় এবং দিল্লি স্টেশনে যায় পৌঁছায় পরের দিন দুপুর ১২টা ১০ মিনিটে। এটা শুধুমাত্র শুক্রবার যাতায়াত করে থাকে। ট্রেনটা টাইপ হচ্ছে সুপারফাস্ট। যাত্রাকালের সময় লাগে ২৩ ঘন্টা। যাত্রাকালে ৮টা স্টেশনে যাত্রাবিরতি থাকে। এটা কলকাতা থেকে দিল্লি স্টেশনের দূরত্ব ১৪৫৩ কিলোমিটার। জেনারেল ভাড়া ৩৪২ কিলোমিটার, স্লিপার ৬০৫ রুপি, এসি 3 টায়ার ১৬০৫ রুপি, এসি 2 টায়ার ২৩২৫ রুপি, এসি ফার্স্ট ক্লাস ৩,৯৮৫ রুপি।
তো আজকে এই পর্যন্তই। আমার দ্বিতীয় পর্বে কলকাতা থেকে দিল্লিতে যে সমস্ত ট্রেনগুলা ছেড়ে যায় আমি এটা খুব দ্রুত আপনাদের সামনে উপস্থাপন করব। যারা আমার চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, এবং যারা সাবস্ক্রাইব করছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।